Hello students, the last chapter that we started was plants and animals live together. In that part we have learnt about plants and how the animals are intertwined or dependent on plants. We have seen different pictures of elephants, moth, caterpillar, earthworm, tailor bird, woodpecker, ants, stink bird, frog, a butterfly, squirrels and a barbet, and how these different creatures are dependent on plants in different parts of the plants. We have learned about the size of the animals, how big elephants are, and how we can determine the size of different animals with our say our length of our fingers, with our arms, and with the help of this we can determine how big or small an animal is. So in the last section we have learnt about soil. What is soil? Soil is the topmost layer of the earth's surface. Soil is made from rocks that have broken up into tiny pieces, as well as old leaves, roots, stems and living and dead animals like insects. তো সয়েল জিনিসটা কি? সয়েল জিনিসটা হলো আমাদের যে আর্থের যে আমাদের পৃথিবীর যে সারফেস যেটা আছে, একদম উপরের পার্টটা যেটা আছে, সেটার একদম উপরের লেয়ারটা হলো গিয়ে সয়েল। সয়েল কি দিয়ে তৈরি হয়? হোয়াট ইজ সয়েল মেড আপ অফ? সয়েল ইজ মেড আপ অফ রক্স, বিভিন্ন ধরনের পাথর দিয়ে তৈরি। পাথরের টুকরোগুলো, পাথরগুলি যেগুলি আমরা নর্মালি দেখে থাকি সেগুলি একটু বড় সাইজের হয়, ঠিক আছে? তো ওইগুলি কি হয়, ওভার দ্য টাইম এগুলি ভেঙে ভেঙে ছোট ছোট পার্টিকেলসে কনভার্ট হয়, অ্যান্ড দিস স্মল পার্টিকেলস আলটিমেটলি লিডস টু দ্য ফর্মেশন অফ সয়েল। এই সয়েলের মধ্যে রক্সের ছোট ছোট টুকরো ছাড়াও এছাড়া বিভিন্ন পুরনো পাতা, গাছের থেকে পড়ে গেল ওল্ড লিভসগুলি যেগুলি থাকে এগুলি মাটিতে মিশে যায়। এছাড়া থাকে রুটস, গাছের যে লোয়ার পোর্শন যেটা আমরা লাস্ট চ্যাপ্টারে পড়েছিলাম সেটাকে বলে রুটস। রুটস থাকে, বিভিন্ন স্টেমস থাকে, লিভিং অ্যান্ড ডেড অ্যানিমালস লাইক ইনসেক্টস, বিভিন্ন প্রাণী যেগুলি মারা যায় সেগুলি আলটিমেটলি মাটিতে মিশে যায়। তো এই সয়েলের মধ্যে আমরা ডেড অ্যানিমালসও পেয়ে থাকি, এছাড়া কিন্তু আমরা লিভিং অ্যানিমালসও পেয়ে থাকি। তো আমরা যে সয়েলটা দেখে থাকি, সয়েলের যে টেক্সচারটা, সয়েলটা কেমন হবে দেখতে, সয়েলের কালারটা, সেটা প্লেস টু প্লেস কিন্তু ভ্যারি করে। কোনো কোনো জায়গায় সয়েলটা দেখবো আমরা একদম ব্ল্যাক কালারের হয়, কোনো কোনো জায়গায় সয়েলটা একটু ব্রাউনিশ কালারের হয়, কোনো কোনো জায়গায় সয়েলের কালারটা একটু ইয়েলো, ডিপ ইয়েলো। তো আমাদের যে সয়েলটা আমরা দেখে থাকি, দ্য কালার অফ দ্য সয়েল অ্যান্ড দ্য টেক্সচার অফ দ্য সয়েল, অলসো দ্য কোয়ালিটি অফ দ্য সয়েল ভ্যারিজ ফ্রম প্লেস টু প্লেস। The soil can be of various colors, with the most common being shades of brown, red, yellow, grey, black and white. তো সয়েল বিভিন্ন কালারের হয়, সবচেয়ে বেশি যে কালারের সয়েল আমরা দেখতে পাই সেটা নর্মালি ব্রাউনের বিভিন্ন শেডের হয়, রেডের বিভিন্ন শেডের হতে পারে, ইয়েলো, গ্রে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো সয়েলের টেক্সচারটা, সয়েলটা ধরতে কীরকম মনে হয়? এই যে কি মাঝে মধ্যে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে সয়েলটা কি হয়, ভেজা ভেজা হয়ে যায়, ময়েস্ট হয়ে যায়, ড্যাম্প বলে সেটাকে। তো সয়েল ড্রাই হতে পারে, একদম শুকনো হতে পারে সয়েলটা, যখন প্রচণ্ড রৌদ্র পড়ছে তখন দেখব বালিটা একদম ড্রাই হয়ে থাকে। The soil can feel dry, sometimes damp, মাঝে মধ্যে রাফ হয়, মাঝে মধ্যে স্মুথ হয়, হার্ড হতে পারে, শক্ত হতে পারে, একদম পাথরের টুকরোর মতো হার্ড হতে পারে, আর মাঝে মধ্যে গ্রেনিও হতে পারে, ঠিক আছে? একদম লবণ বা চিনির মতো ঝরঝরা, সেটাকে বলছে গ্রেনি। তো উই ক্যান ফাইন্ড লিভস অর ইনসেক্টস ইনসাইড দ্য সয়েল, আর এই সয়েলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের লিভস বা বিভিন্ন ধরনের ইনসেক্টসও কিন্তু আমরা পেয়ে থাকি। Soil has many insects and other creatures living in it. Some you can see, some are too small to see. On the top layer of soil and moving around between grass and leaves, you might find insects like ants, termites, small beetles and grasshoppers. তো সয়েলের মধ্যে প্রচুর পরিমাণে ইনসেক্টস পাওয়া যায়। ইনসেক্টস মানে পোকা। তো পোকাগুলো কি হয়, পোকাগুলোর সাইজ নর্মালি খুব ছোট ছোট হয়। তো এই সয়েলের মধ্যে বিভিন্ন ধরনের ইনসেক্টস আমরা পেয়ে থাকি। কিছু কিছু ইনসেক্টস যেগুলি আমরা খালি চোখে দেখতে পারি, কিছু কিছু ইনসেক্টস আছে যেগুলি এত ছোট যেগুলিকে আমরা সহজে দেখতে পারি না। তো এই টপ লেয়ার সয়েলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ইনসেক্টস, যেমন অ্যান্টস, টার্মাইটস, বিটলস, গ্রাসহপারের মতো ছোট ছোট ইনসেক্ট আমরা কিন্তু অনেক সময়ই দেখে থাকি। When it rains and the soil is wet,
other creatures like earthworms and millipedes may appear too. We may also find more grasses and other plants growing in the soil. তো যখন খুব বৃষ্টি হয়, এই বৃষ্টির সময় যখন সয়েলটা ওয়েট হয়ে যায় তখন আমরা কিছু আর্থওয়ার্ম দেখে থাকি। আর্থওয়ার্ম নর্মালি মাটিতে পাওয়া যায়, তো এই ভেজা ভেজা মাটির মধ্যে আর্থওয়ার্ম পাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো আমরা এগুলি বিভিন্ন ঘাসের মধ্যে বা পটেড প্ল্যান্টসের মধ্যে, বাড়িতে আমরা পটের মধ্যে যে প্ল্যান্টস রাখি ওইগুলির মধ্যেও কিন্তু মাঝে মধ্যে আমরা আর্থওয়ার্ম দেখে থাকি। In the monsoons, যখন খুব বেশি বৃষ্টিপাত হয়, you may find more plants and animals around. বৃষ্টির টাইমটা যখন হয় বা বৃষ্টি যখন কমে গেছে তখন কিন্তু অনেক বেশি অ্যানিমালস আর প্ল্যান্টস আমরা পেয়ে থাকি। Where did these new plants and animals come from? তো এই যে নতুন প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমালসগুলি যে এসছে এগুলি কোত্থেকে আসলো? Why could you not see them earlier? এগুলিকে আগে কেন আমরা দেখতে পাইনি? Monsoon provide essential moisture that helps in the growth of dormant seeds and promotes rapid plant growth. তো মনসুন যখন হচ্ছে, বেশি বৃষ্টি যখন হচ্ছে, we know that for plants to grow they need water, sunlight. আমরা যেমন নর্মাল খাবার দাবার খাই ডে টু ডে অ্যাক্টিভিটিসগুলি কন্টিনিউ করার জন্য, সেম ভাবে যে কোনো প্ল্যান্টই হোক সেটা যখন ইনিশিয়ালি বিচি থাকে, বিচি থেকে গাছে তৈরি হতে সেটার কি হয়, সানলাইট, ওয়াটার অনেক বেশি এসেনশিয়াল। তো নর্মালি যখন বৃষ্টি পড়ছে তখন ওরা অনেক বেশি জল পাচ্ছে, তো এই জলটা কি করছে, এই ময়েশ্চারটা হেল্প করছে যে সিডসগুলিকে তাড়াতাড়ি গ্রো করতে। These seeds remain dormant and suddenly sprout when conditions become favorable with increased rainfall. তো নর্মালি এই সিডসগুলি ডরমেন্ট থাকে, ডরমেন্ট মানে আমরা ধরতে পারি যে ঘুমিয়ে থাকে, তখন ওরা জেগে না। তো যখনই বৃষ্টি পড়লো, বেশি বৃষ্টি পড়ছে, পাশাপাশি ওরা যখন সানলাইট পাচ্ছে কিছুদিন পরে, তো আলটিমেটলি এই কন্ডিশনসগুলি ফেভারেবল হয়ে যায়, মানে ওদের সুবিধা হয় টু গ্রো মাচ ফাস্টার অ্যান্ড হেলদিয়ার। New plants and animals originate from seeds, eggs and dormant stages of life cycle due to increased rainfall and favorable condition it brings. তো বৃষ্টির সময় এই যে সিডসগুলি থাকে বা বিভিন্ন এগসও থাকে যেগুলি ফেভারেবল কন্ডিশন পাওয়া যায়, মানে কি হয়, ওরা যদি সুইটেবল এনভায়রনমেন্টটা না পায়, আমরা যেমন মনে কর রাস্তার মধ্যে যে কোনো টাইমে গিয়ে আমরা থাকতে পারবো না, উই কান্ট লিভ আউট ইন দি ওপেন, উই নিড ওয়ার্মথ, উই নিড স্পেস where we can feel comfortable and protected. তো আমরা ওই এনভায়রনমেন্টে প্রপারলি গ্রো করব। তো সেম হয় প্ল্যান্ট আর অ্যানিম্যালের কেসের মধ্যেও, তো ওদেরও পার্টিকুলার একটা এনভায়রনমেন্ট দরকার, ওদেরও ফিল সেফ করতে লাগবে, ওদেরও সেই জিনিসগুলি লাগবে যেটা ওদেরকে গ্রো করতে হেল্প করে। তো বৃষ্টি ইজ দ্য আইডিয়াল সিচুয়েশন ফর দিস কাইন্ড অফ প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমালস উইচ হেল্পস দেম টু গ্রো ইন ফেভারেবল কন্ডিশনস। তো এখন আমরা প্ল্যান্টস যে আছে, প্ল্যান্টস আমাদের ইম্পর্টেন্ট কীভাবে, হাউ আর প্ল্যান্টস ইম্পর্টেন্ট টু হিউম্যানস, প্ল্যান্টস আমাদের কী কাজে লাগছে, কী ধরনের বিভিন্ন ধরনের কাজে লাগছে, এর মধ্যে 5টা ইম্পর্টেন্ট আর মোস্ট ক্রুশিয়াল এলিমেন্ট যেটা সেগুলির ব্যাপারে আমরা জানবো। সো নাম্বার 1 ইজ প্ল্যান্টস প্রোভাইড আস ফুড লাইক ফ্রুটস, ভেজিটেবল এটসেট্রা। প্ল্যান্টস আমাদেরকে খাবার প্রোভাইড করছে, বিভিন্ন ধরনের ফ্রুটস, বিভিন্ন ধরনের ভেজিটেবলস আমরা প্ল্যান্ট থেকে পাচ্ছি। আমরা যারা অন্য অ্যানিমালসদেরকে খাচ্ছি, সে আমরা এগস খাই বা চিকেন খাচ্ছি বা যে কোনো অন্য অ্যানিমালসকে যারা আমরা কনজিউম করছি, আমরাও কিন্তু ইনডিরেক্টলি ডিপেন্ডেন্ট অন প্ল্যান্টস, কারণ ওই অ্যানিমালগুলি হয়তো অন্য অ্যানিমালকে খাচ্ছে, আবার ওই অ্যানিমালগুলি আলটিমেটলি ডিপেন্ডেন্ট অন প্ল্যান্টস। সো এভরি অর্গানিজম দ্যাট এক্সিস্ট ইন দিস ওয়ার্ল্ড ইজ ডিরেক্টলি অর ইনডিরেক্টলি ডিপেন্ডেন্ট অন প্ল্যান্টস। সো আমরা প্ল্যান্টের থেকে পাচ্ছি কি, প্ল্যান্টস প্রোভাইড আস ফুড, যেমন ফ্রুটস আর ভেজিটেবলস। প্ল্যান্টস প্রোভাইড আস মেডিসিনস, অনেক প্ল্যান্টস আছে যেগুলির মধ্যে মেডিসিনাল ইম্পর্টেন্স আছে, মানে ঔষধির কাজ করে, যেমন আমরা তুলসী প্ল্যান্ট ধরতে পারি, নিম গাছ ধরতে পারি, যেগুলি ন্যাচারালির মধ্যে মেডিসিনাল প্রপার্টি আছে, এগুলি দিয়ে বিভিন্ন ধরনের ওষুধপত্র তৈরি করা হয়। সো ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট টু নো অ্যাবাউট দিস কোয়ালিটিস অ্যান্ড দিস উইচ দিস স্পেসিফিক প্ল্যান্টস প্রোভাইড। Number 3, plants provide us shade during hot sunny days. আমরা অনেক দুপুর সামার সিজনে প্রচুর গরম পড়ে, তো তখন দেখব যে এরিয়ার মধ্যে গাছপালা অনেক বেশি আছে ওই এরিয়াগুলি কম্প্যারেটিভলি কুলার দ্যান দ্য এরিয়া যেখানে গাছপালা কম। ডিফারেন্স বোঝা যায় যে আমরা কোনো গ্রামের এরিয়াতে যদি যাই যেখানে প্রচুর বেশি গাছপালা, সেখানে গরমটা একটু কম লাগে, কিন্তু শহরের এরিয়াতে আসলে দেখব প্রচণ্ড গরম, ঠিক আছে, কারণ এখানে শ্যাডো প্রোভাইড করার মতো কিছু নেই।
প্ল্যান্টস প্রোভাইড আস শ্যাডো, ওইখানে শেড দিচ্ছে, ছায়া দিচ্ছে আমাদেরকে ইন দ্য হট সানি ডেজ ডিউরিং দ্য সামার্স। প্ল্যান্টস প্রোভাইড পেপার, কিছু স্পেসিফিক গাছ আছে, ওই গাছের পাতা থেকে আমরা কিন্তু পেপারও তৈরি করে থাকি। তো প্ল্যান্টের থেকে কিন্তু আমরা কাগজ যে লিখছি, আমরা যে পেপারগুলি থাকে সেগুলি কিন্তু আমরা গাছ থেকেও পেয়ে থাকি। প্ল্যান্টস আর এ গুড সোর্স অফ উড অ্যান্ড টিম্বার, গাছের যে স্টেমটা থাকে, যেগুলি একদম হার্ড থাকে, শক্ত থাকে, ওই প্ল্যান্টের যে স্টেমটা থাকে ওইটাকে আমরা ইউজ করে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচারও তৈরি করে থাকি। বিভিন্ন ফার্নিচার যেমন আমাদের স্কুলের টেবিলগুলি থাকে, বা চেয়ার হোক বা আলমিরা হোক, তো কাঠের তৈরি জিনিসগুলি যেগুলো, ওই কাঠের তৈরি জিনিসগুলিও কিন্তু আমরা এই প্ল্যান্টের স্টেম থেকে পেয়ে থাকি। এছাড়া ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট ইউজ অফ প্ল্যান্ট ইজ, যে প্ল্যান্ট থেকে আমরা পাচ্ছি দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট গ্যাস উইচ ইজ এসেনশিয়াল ফর আওয়ার সার্ভাইভাল, দ্যাট ইজ দ্য অক্সিজেন গ্যাস। তো প্ল্যান্ট যখন নিজের খাবার তৈরি করছে তখন ওরা স্পেসিফিক একটা গ্যাস ছাড়ছে এয়ারের মধ্যে, সেটাকে আমরা বলি অক্সিজেন গ্যাস। তো ওই অক্সিজেন গ্যাসটা কিন্তু আমাদের সার্ভাইভালের জন্য অনেক বেশি নেসেসারি। যখন আমরা শ্বাস নিচ্ছি তখন কিন্তু আমাদের এয়ারের মধ্যে থাকা অক্সিজেন গ্যাসটাকেও আমরা ইনহেল করছি, মানে ভেতরে নিচ্ছি, আর এই অক্সিজেনটাই কিন্তু আমাদেরকে সার্ভাইভ করতে হেল্প করছে। তো এই 5টা ইউজেস ছাড়া আরেকটা ইউজ যেটা ইম্পর্টেন্ট, দ্যাট ইজ দ্য প্রোডাকশন অফ অক্সিজেন গ্যাস ফ্রম প্ল্যান্টস। ক্লিয়ার? সো নেক্সট যে পার্টটা আছে, এখন তো আমরা বললাম যে হাউ হিউম্যানস আর ডিপেন্ডেন্ট অন প্ল্যান্টস। সো দেয়ার আর ডিফারেন্ট animals who are dependent on different parts of the plant. So animals, birds and insects use different parts of plants for food, shelter and resting. কিছু কিছু অ্যানিমাল ফুডের জন্য ইউজ করে, কিছু অ্যানিমাল শেল্টারের জন্য ইউজ করে, কিছু অ্যানিমাল রেস্ট করার জন্য ইউজ করে। সো ফার্স্ট যে ইমেজটা আছে সেখানে দেখা যাচ্ছে ক্যামেল। ক্যামেলস ইট লিভস অফ প্ল্যান্টস। ক্যামেলসরা কী খাচ্ছে? ক্যামেলসরা গাছে থাকা যে পাতাগুলি আছে সেগুলিকে খাচ্ছে। সো ওরা প্ল্যান্টকে ইউজ করছে অ্যাজ ফুড সোর্স। Next are birds. Birds like owls use hollows in the trees to bring up their young ones. তো বার্ডস যে আউল, যেমন প্যাঁচার মতো পাখি যেগুলি আছে, গাছের যে হলোগুলি থাকে, আমরা আগে ক্লাসে পড়েছিলাম হলো মানে কি, গাছের মধ্যে মাঝে মধ্যে বড় বড় গাছের মধ্যে স্টেমগুলির মধ্যে আমরা গর্ত পেয়ে থাকি কিছু, তো ওরা ওই গর্তগুলিকে ইউজ করছে অ্যাজ হোম, ঠিক আছে, ঘরের মতো ট্রিট করছে, সেখানে ওরা বাচ্চা জন্ম দেয় আর এগুলিকে ওরা ওই হলোগুলির মধ্যেই বড় করে থাকে। তো ওরা এখানে গাছটাকে ইউজ করছে অ্যাজ শেল্টার। Next are squirrels and crows use twigs from plants to build their nest and to bring up their young ones. তো এখানে স্কুইরেলস আর ক্রোজের মতো যে অ্যানিমালসগুলি আছে ওরা কি করছে, টুইগস মানে গাছের ছোট ছোট ডাল, ছোট ছোট টুকরা যেগুলি থাকে, এগুলি ছাড়া ওরা অনেক পাতা বা বিভিন্ন ধরনের জিনিস ইউজ করে ওরা ওদের নেস্ট তৈরি করে, মানে ওদের বাসাটা তৈরি করে। তো ওরা ওইভাবে গাছের বিভিন্ন অংশ, এখানে স্পেসিফিক্যালি ইউজ করা হচ্ছে টুইগস মানে ছোট ছোট ডাল, ইউজ করছে টু বিল্ড দেয়ার হোম। Monkeys love eating the fruits of plants. মাঙ্কি নর্মালি কি, মাঙ্কি দেখি যে ঝুলে ঝুলে থাকে, কোথায় ঝুলে থাকে? গাছের ডালে ঝুলে থাকে। তো ওরা গাছের থেকে কি খায়? বিভিন্ন ধরনের ফ্রুটস, ঠিক আছে, এগুলি খেতে ওরা খুব পছন্দ করে। তো মাঙ্কি গাছকে ট্রিট করছে অ্যাজ এ সোর্স অফ ফুড। Sunbirds and butterflies drink nectar from different flowers. আমরা প্রজাপতি দেখি, she travels from one flower to another. তো এই যে প্রজাপতি যে আছে, প্রজাপতি কিন্তু কি করছে, গাছের যে স্পেসিফিক পার্ট আছে ফ্লাওয়ার থেকে ওরা নেক্টার নিচ্ছে, মধু নিচ্ছে। টেইলর বার্ডস টিচ লিভস অফ প্ল্যান্টস টু বিল্ড দেয়ার নেটস। টেইলর বার্ডসরা কী করছে, পাতারকে সেলাইয়ের মতো করছে, এগুলিকে টাই করছে একসাথে টু বিল্ড দেয়ার নেস্ট। Bats and leopards use the branches of trees to rest and for shelter. Bats বা leopards, যে bats মানে বাদুড়, leopards is a kind of an animal who looks kind of similar to a tiger. ওরা ইউজ করছে গাছের বিভিন্ন ব্রাঞ্চকে রেস্ট করার জন্য। Caterpillars munch on different leaves of plants for food. Caterpillar কি করছে, যে লিফগুলো থাকে লিফগুলির উপর মাঞ্চ করছে, মানে কন্টিনিউয়াসলি খেতে থাকে, অ্যাজ আ ফুড সোর্স ট্রিট করছে। So we have learned about how humans are dependent on plants and how different animals are dependent on different parts of the plants in this chapter. So in the last section we will discuss about what are the probable questions that can come from over here. Number 1 is, where do earthworms live?
we know earthworm lives in the soil. Next, what is soil made up of? Amra peyechi soil is made up of different kinds of tiny pieces of rocks as well as old leaves, roots, stems, living and dead animals and insects diye soil is made up of. Name two animals that live underground, দুটো animal যেটা মাটির নিচে থাকে. How do animals like squirrels and crows use plants in their daily lives? Crows বা squirrels কি করে plants use করছে ওদের daily life এ? Number 5 is what are the various uses of plants? Plants এর বিভিন্ন uses কি? Especially for humans, it can be for animals also. আমরা plants কে কি ভাবে বিভিন্ন ভাবে use করে থাকি. অলসো একটা ম্যাচিংও হতে পারে যে বাটারফ্লাই এর সাথে কি ইমেজ হবে, লিভস ইন সয়েল, ইমার্জেস আফটার রেইন, ফিড অন লিভস অফ প্ল্যান্টস, ড্রিঙ্কস নেক্টার ফ্রম ফ্লাওয়ার্স, ইউজেস ট্রি হলোস ফর নেস্টিং. সো বাটারফ্লাই এর সাথে কোনটা ম্যাচ হবে এখানে, আর্থওয়ার্মের সাথে কোনটা ম্যাচ হবে এখানে, স্কুইরেলের সাথে কোনটা ম্যাচ হবে, এলিফ্যান্টসের সাথে কোনটা ম্যাচ হবে. সো এখানে দুটো কলম আছে, কলম এ আর কলম বি. কলমের সাথে যেটা সুইটেবল হবে ওইটা আমাদের ম্যাচ করতে লাগবে. সো দিস আর সাম অফ দ্য প্রবাবল কোয়েশ্চেন্স দ্যাট ক্যান কাম ফ্রম দিস চ্যাপ্টার. So in this chapter we have learnt about how the plants and animals live together, how are animals dependent on different parts of the plant, how their lives are intertwined. We learnt a little bit about soil and I hope you have understood every bit. Thank you so much.